আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে আপনাকে দেখাবো ডেওয়া ফলের সহজ ভর্তা রেসিপি। তো ডেওয়া ফল ভেঙে এরপর এর রুয়াগুলো আলাদা করে একটা প্লেটে নেবেন। দেখেন আমার প্লেটে নিয়েছি। এরপর শুকনো মরিচ নেবেন এবং লবণ নেবেন। অনেক কিছু দিতে পারেন, বিট লবণ দিতে পারেন, এক্সট্রা মিষ্টির জন্য চিনি দিতে পারেন। তো আমরা শুকনো মরিচ আর লবণ মিশিয়ে নিয়েছি। এবং শুকনো মরিচ, লবণ এবং ডেওয়া ফলের সব মাখিয়ে নেবেন ভালোভাবে। ডেওয়া ফলের অনেক পুষ্টিগুণ রয়েছে, ডেসক্রিপশনে দেখে নিন। তো আমাদের ভর্তা হয়ে গেল, টেস্ট করা যাক। বিসমিল্লাহ। অনেক মজা রয়েছে, মুখরোচক, রুচিবর্ধক। আপনারা টেস্ট করতে পারেন। আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।